হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ মি পারিজাত। আই হোপ আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো হেয়ার প্রবলেম নিয়ে, এবং আজকে এই দুইটি হেয়ার প্রবলেম নিয়ে আমি কথা বলবো এবং এর সলিউশনগুলোও কিন্তু দিব, এবং খুব ইজি ওয়েতে কিভাবে আমরা হেয়ার কেয়ার নিতে পারি আমরা আজকে তা নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। আমার চুলের ক্ষেত্রে আমি কিন্তু কখনোই কোনো কেমিক্যালের প্রোডাক্ট ইউজ করি না। আমি অলওয়েজ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পছন্দ করি। যে কোনো হার্বাল প্রোডাক্ট যদি উইথাউট কেমিক্যাল হয় সেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, বিশেষ করে স্কাল্পের জন্য। চুলের সব ধরনের প্রবলেমের জন্য কিন্তু রঙন হার্বালসের যে হেয়ার কম্বোটি আছে, সে সম্পূর্ণ হেয়ার কম্বোটি আপনি যদি ইউজ করেন আপনার চুলের সব রকম প্রবলেম চলে যাবে। তবুও এক্সট্রা কিছু হেয়ার প্রবলেম আছে যা কিনা কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্রবলেমগুলো সলভ করা পসিবল, সেগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। লেটস স্টার্ট। নিমের সাথে আমরা জাস্ট পানি মিক্স করে যদি রেগুলার ইউজ করতে পারি, তাতে আমাদের চুল অনেক ভালো থাকে এবং চুলের যে কোনো রকম স্কাল্পে যে ঘা হয় সেই ঘা দূর হয়। চুলের যে কোনো রকম প্রবলেম সলিউশনের জন্য রঙন হার্বালসে কিন্তু হেয়ার কম্বো একদম হেল্পফুল, এবং এই হেয়ার কম্বো ইউজ করলে শুধুমাত্র পানি ইউজ করে এবং সাথে প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস থেকে 1 চামচ করে ইউজ করে যদি আপনি রেগুলারলি উইকলি 2 দিন ইউজ করতে পারেন, আপনার চুল কিন্তু অসম্ভব সুন্দর হয়ে উঠবে। তো চলুন দেখে আসি কী কী আছে এই হেয়ার কম্বোতে। এই হেয়ার কম্বোতে আছে কালো মেঘ, রিঠা, ভৃঙ্গরাজ, শিকাকাই, মেথি, কারিপাতা, ব্রাহ্মী, হর্তকি, বহেরা, আমলকি, নিম। এবং এই কম্বোটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনি রেগুলারলি ইউজ করলেও মোটামুটি 3 থেকে 4 মাস আপনি ইউজ করতে পারবেন। সো আমার মনে হয় যদি আপনি রেগুলারলি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে চুলে আপনার কেয়ার নেন, সেক্ষেত্রে আপনার চুল কিন্তু অনেক সুন্দর থাকবে এবং অনেক ভালো থাকবে। কেমিক্যালের প্রোডাক্ট ইউজ করলে কিন্তু চুল একটা টাইমে ভালো থাকলেও পরবর্তীতে নষ্ট হয়ে যায়। তো সেই কোনো রকম ঝামেলাটা কিন্তু এই ক্ষেত্রে থাকবে না। হেয়ার রিলেটেড সকল ধরনের প্রবলেমের সলিউশন হচ্ছে এই হেয়ার কম্বো। আই থিঙ্ক এটা সবার জন্য হেল্পফুল হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এছাড়া আপনারা যদি রঙন হার্বালের প্রোডাক্ট ইউজ করে থাকেন অবশ্যই আপনাদের ফিডব্যাক কমেন্টে জানাবেন, তাতে আমি অনেক বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।